আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি খুব সহজে এই ওয়েবসাইট থেকে যে কোনো মিমস ডাউনলোড করবেন। কিভাবে ডাউনলোড করবেন? চলুন দেরি না করে শুরু করা যাক। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তারপর চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পর সার্চ বারে গিয়ে এই লিঙ্কটি পেস্ট করে দেবেন। এটা লিঙ্ক আমি ডিসক্রিপশান অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব। তারপর এটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা মিমস আছে। এছাড়া আপনি এখানে চার্জ দিয়েও আপনি এগুলা ফাইন্ড করতে পারবেন। মনে করেন আমি এটা ওপেন করলাম। এই বোতামের মতন যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এডির উপরে ক্লিক করলে আপনি এগুলো শুনতে পারবেন। মনে করেন আমি শোনালাম আরো। তারপর ডাউনলোড করার জন্য প্রথমে প্রথমে আপনি যে লেখাগুলোর উপরে ক্লিক করবেন। লেখার উপরে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড MP3, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে অটোমেটিকলি আপনার MP3 ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।